আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল হাসান শাকিল। আমি সাভার থেকে এসেছি। আমি দীর্ঘ অনেক দিন যাবৎ আমার হেয়ার ফল প্রবলেমে ভুগতেছি। আমি এর আগে কয়েকবার পিআরপি নিয়েছিলাম, বাট আশানুরূপ ফলাফল পাইনি। পরবর্তীতে স্টপ করে দেওয়া হয়েছে পিআরপি। অনেকদিন আর কোনো ট্রিটমেন্ট নেওয়া হয় নাই, যে কারণে আমার লাস্ট স্টেজে এসে আমার ট্রান্সপ্লান্ট করতে হয়। ট্রান্সপ্লান্টের জন্য অনেক জায়গায় ঘোরার পরে আমার মনে হয়েছিল যে নিউরোটস ভালো একটা রেজাল্ট এনে দিতে পারবে। দেন আমি এখানে আসি, সবার সাথে কথা বলি, আলহামদুলিল্লাহ। তারপর একটা ডিসিশন নিয়ে ফেলি। আমি প্রায় 5000+ গ্রাফট ট্রান্সপ্লান্ট করেছি। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো কিছু হবে। নিউরোটসে আস্থা আছে। তো আপনারা সবাই এ ধরনের কিছু নিতে পারেন, যাদের এই প্রবলেমগুলো আছে তারা ট্রাই করে দেখতে পারেন, নিউরোটসে আসতে পারেন, এখানে এসে দেখতে পারেন এদের আচার ব্যবহার, এদের সার্ভিস কীরকম, দেখে আপনার ডিসিশন নিতে পারেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য যে আমি ভালো একটা ফলাফল আশা করি।